এখন আমরা তাইয়ার কিছু জায়গা হল দেখানি যাইমু আমরা এলাকার কিছু এলাকার লইয়া যাইমু কিছু ঘর বাড়ি হল কিছু এটা এলাকার সব গরু প্রায় বুড়াইল আর আমরা এখন আছি ওটা টিউর নৌকা তিতা নৌকা টিউর বুড়ো এটা বুড় বাইতে সময় হবাই বাইতে হবাই যায় ঘুরি যায় কিছু কষ্ট করে দিতে লাগে নৌকা নাই নৌকা থাকলে আমরা নৌকা লইয়া গেলাম নৌকা দেখার আমরা যেহেতু আর্থিক অবস্থায় আমরা নিজেও দুর্বল নতুবা আমরা মানুষের অনেক রকম সাহায্য সহযোগিতা করতাম তবে একটা সাহায্য করতাম পারি এলাকাত বন্যা হওয়ার কারণে গুলা হওয়ার কারণে এবারে কারেন্ট নাই কারেন্ট না থাকার কারণে মানুষের মোবাইল চার্জ নাই আমরা প্রায় সময় হ্যান্ড মোবাইল আমরা ওয়ান থেকে হরা যাওয়া অন্য জন্য কারেন্ট আছে আমরা কারেন্টও নিয়ে মানুষের মোবাইল বলে ওটা চার্জ দিয়ে দেয় মানুষে কেউর হরতা মুরতা আসুন বেঙ্গলোর চেন্নাই তো তাতে আসুন ওটা হরতার খবর বললো এর লাগে আমরা সবে যে যেখানেও আছি আমরা সাহায্য মতে মোবাইলের চার্জ নাই চার্জ কিন্তু আমরা ব্যবস্থা করে দিই ওটাও বহুত বড় সাহায্য নিজের গড় বাড়ি বুড়াইল চেন্নাই দুবাই নিজের হরতা আছেন চিন্তা কতরা বা ও এলা আমরা আসাম সাইডও যেন আসুন বিদেশ হরতা আসুন এটা কষ্ট খাম খাজ কতরা কিন্তু মা বাপ কষ্টের মধ্যে থাকলে কোনো কামও আরাম লাগে না এর লাগে খবর উদর লইতে পারবা ওটাও বহুত বড় সাহায্য মোবাইল চার্জ দিয়ে দেন আমরা যত সম্ভব হয় আমরা মোবাইল চার্জ দিয়ে দেবার চেষ্টা করতাম ইনশাআল্লাহ আমরা চেষ্টা করি এখন আপনারা একটা বাড়ি দেখাই বাড়ি একবারে বুড়াই ও দেখো ঘরের মধ্যে মানুষ নাই মানুষ বাড়ি ঘর ছাড়িয়া অন্য জায়গা থেকে দরজা বারোর দরজা বন্ধ করে রাখা ঘর খেয়েও নাই পুরা বুড়াইল মানুষ বহুত অসহায় অবস্থাত ঘর বাড়ি ছাড়িয়া গেছেন গিয়া এটা বাড়িঘর ছাড়িয়া গেছেন পানি কমার বাদে আইয়া আনলে আবার এটা সব ঠিকঠাক করা বহুত কষ্ট ট্রান্সফর্মা একবারে পানি সীমিত আর ট্রান্সফর্মার যেটা কাটা উঠ আছে সব ডুবি গেছে ও বাসত সব ডুবি গেছে ও নিচের বাসত সব ডুবি গেছে আর উপর আরো কিছু এক হাত পানি বাড়িলেও মোটামুটি এক হাত দেড় হাত পানি বাড়িলে ট্রান্সফর্মার বুড়াইল এলাকার এই দুরবস্থা রাইত পানি বড়াইছে নি চা বুয়াইও না চা খাইতাম না